চন্দনা রাগ করে বসে আছে। টেবিলের ওপাশে প্রদীপ কফি নাড়ছে। চন্দনা রেগে, তুমি আমার কথা কখনো শোনো না, সবসময় নিজের মতো চলো। প্রদীপ হাসি চাপতে চাপতে, তুমি না থাকলে আমি নিজের মতো চলতে পারবোই কই। চন্দনা কপাল কুঁচকে, মজা করছো? আমি সিরিয়াস। প্রদীপ গম্ভীর হয়ে, তুমি ছাড়া আমি এক মুহূর্তও পারি না চন্দনা। ঝগড়া করি, অভিমান করি, কিন্তু শেষমেশ তো তোমাকেই চাই। চন্দনার মুখে একটু হাসি ফুটে ওঠে। রাস্তায় বৃষ্টি, সন্ধ্যা, দুজন ছাতা ছাড়া দৌড়ে যাচ্ছে। ভিজতে ভিজতেই ঝগড়া শুরু। চন্দনা, তুমি সবসময় দেরি করো, দেখো আমার সব জামাকাপড় নষ্ট হয়ে গেল। প্রদীপ হাসতে হাসতে, তুমি তো বলেছিলে বৃষ্টিতে ভিজতে ভালো লাগে। চন্দনা চোখ ঘুরিয়ে, হ্যাঁ, কিন্তু তোমার সঙ্গে ঝগড়া করতে করতে না। প্রদীপ হঠাৎ থেমে গিয়ে গম্ভীর স্বরে, তাহলে আমার সঙ্গে বৃষ্টিতে থাকতেই ভালো লাগে না? চন্দনা থেমে যায়, তাকায় প্রদীপের চোখের দিকে, ধীরে ধীরে হাত ধরে ফেলে। চন্দনা হাসি মুখে, আসলে তোমার সঙ্গেই সবকিছু ভালো লাগে। প্রদীপের বাসা, রাত, টেবিলে অনেকগুলো চিঠি। চন্দনা হঠাৎ একটা চিঠি খুঁজে পায়। চন্দনা অবাক হয়ে পড়ে, এগুলো কি? তুমি প্রতিদিন আমার জন্য চিঠি লেখো? প্রদীপ লজ্জা পেয়ে, হ্যাঁ, যখন ঝগড়া করি আর কথা বলো না তখন লিখি, ভাবি একদিন তুমি পড়ে হাসবে। চন্দনার চোখে জল চলে আসে। চন্দনা কান্না ভেজা গলায়, তুমি সত্যি একেবারে পাগল, আর আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। প্রদীপ চোখ মুছে দিয়ে, আমি তো তোমারই পাগল চন্দনা। পার্কে সূর্যাস্ত, দুজন একসঙ্গে বসে আছে, হাত ধরে চুপচাপ আকাশের দিকে তাকিয়ে। চন্দনা, আমরা অনেক ঝগড়া করি, কিন্তু জানো আমি চাই জীবনভর তোমার সঙ্গেই ঝগড়া করতে। প্রদীপ হাসি মুখে, আমিও চাই প্রতিদিন তোমার সঙ্গে মিটমাট করতে। দুজন হাসে। সত্যিকারের ভালোবাসা মানে কখনো ঝগড়া না হওয়া নয়, বরং প্রতিটি ঝগড়ার পরও একে অপরকে বেছে নেওয়া।